আমি আসছি, আর একটু সময়। এবারে তোমাকে আর আমাকে কেউ কোনোদিনও আলাদা করতে পারবে না। কোনো মান, কোনো অপমান, কিচ্ছু না। চোখ খোলা থাকা অবস্থাতে বন্ধুর বেশি সামনে দাঁড়িয়ে থাকা শত্রুকে তুমি চিনতে পারবে তো পুত্র? পারবো পিতামহী দিদি, আপনার আশীর্বাদে আমি তাও পারবো। যদি পারো তাহলে বুঝবো তুমি তুমি দক্ষ কন্যা দৈত্য মাতা দিতির আদর্শ পৌত্র। সার্থক হোক তোমার নাম, অসুর কুলের তারণ হও তুমি। একটা কথা সবসময় মনে মনে জপ করবে, দেবতারা আমাদের শত্রু। ছলে কৌশলে তারা অসুরকুলকে পরাস্ত করে রেখেছে, আর ওদের সমস্ত শক্তির আধার ওই ত্রিদেব, ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বর। আর ত্রিদেব ভক্তির বশ, ভক্তের দাস। বাহুবলে নয়, ভক্তিতে বশ করে তাদের আশীর্বাদ নিতে হবে তোমার। তাদের আশীর্বাদ আমায় এনে দেবে আমার হারিয়ে যাওয়া সম্মান। দক্ষ কন্যা হয়েও, ঋষি কাশ্যপ পত্নী হয়েও আমি ঘৃণিত। কারণ আমি গর্ভে ধারণ করেছি দৈত্যপুত্রদের। বারবার দেবরাজ আমার দৈত্যপুত্রদের পরাস্ত করেছে। প্রতিশোধ চাই, আমি প্রতিশোধ চাই। তাই হবে পিতামহী, আপনার প্রতি হওয়া অন্যায় প্রতিশোধ নেব আমি। এই ত্রিভুবন আপনার পায়ের কাছে এনে ফেলব আমি। দেবরাজকে বন্দী করে এনে ফেলবো আপনার পায়ের কাছে। দৈত্য মাতা, তাহলে তারকাসুরের অভিষেকের আয়োজন করা হোক। ক্ষমা করবেন আচার্যদেব, অভিষেকের আয়োজন করবেন না। তুমি শোণিতপুরের রাজসিংহাসনে বসতে চাও না পৌত্র? পুত্র, তোমার মাথায় রাজমুকুট পরিয়ে দিয়ে আমি ভারমুক্ত হতে চাই। রাজমুকুট মস্তকে গ্রহণ করবার পূর্বে আমি ব্রহ্মাদেবের আশীর্বাদ গ্রহণ করতে চাই। পিতামহী, আপনার পরামর্শে ভক্তিতে তাকে বশ করো। তপস্যায় ব্রহ্মাদেবকে সন্তুষ্ট করে অমরত্ব লাভ করে ফিরে আসবো আমি। তারপর রাজমুকুট আপনার হাত থেকে মস্তকে ধারণ করব পিতামহী দিদি। বসবো আমি শোণিতপুরের রাজ সিংহাসনে। জয় অসুর কুলের জয়, জয় অসুর রাজপুত্র তারকাসুরের জয়। দিনের বেলা আকাশে কোন বিপর্যয়ের ঘন ঘটা প্রভু? তাই তো, এই সময়টা এমন হবার কথা নয়। বিরাট কোনো বিপর্যয় ধেয়ে আসছে প্রভু। মহেশ্বরের কোনো বিপদ? এই মহা বিপদ এক্ষুনি রোধ করতে হবে প্রভু। মহেশ্বর দেহত্যাগ করলে ত্রিজগৎ যে চির অন্ধকারে ঢেকে যাবে। প্রকট হও কালিন্দী। এত দুর্ভাগ্য আমার।
এ কি? কে তুমি? প্রণাম মহেশ্বর, আমি নদী কালিন্দী। দুর্ভাগ্য আমার প্রভু। তোমার বুক শুকিয়ে গেল কেন? মার্জনা করবেন প্রভু, আপনার দেহ ধারণ করার মতন ক্ষমতা আমার নেই। আমি কেন, এই ত্রিভুবনের এমন কোনো স্থান নেই যা ত্রিভুবনেশ্বরকে বুকে ধারণ করে। আমি তো সামান্য নদী কালিন্দী। আমার এই অক্ষমতাকে আপনি ক্ষমা করবেন প্রভু, ক্ষমা করবেন। নদীর জলে দেহ ত্যাগ করে আমি তোমার কাছে যেতে চেয়েছিলাম সতী, হলো না। তার হলো না সতী, হলো না। সতী, সতী, তুমি এসেছো, তুমি এসেছো সতী। আমি তোমার পায়ের নুপুরের ধ্বনি শুনতে পেয়েছি সতী। তুমি যদি সত্যি এসে থাকো তাহলে আমার চোখের সামনে এসো। আমার দু চোখ তোমাকে দেখবার জন্য আকুল হয়ে আছে সতী, আকুল হয়ে আছে, কেবলমাত্র তোমাকে দেখবার জন্য, কেবলমাত্র তোমাকে দেখবার জন্য সতী। মহেশ্বর, তুমি কে? তুমি তো যোগীবর মহেশ্বর, তাই না? নিজের স্ত্রীর শোকে এইভাবে উদ্দেশ্যহীন হয়ে ঘুরে বেড়ানো তোমায় মানায় না দেব। তুমি দেবাদিদেব, দেবাদিদেব। একজন সামান্য নারীর শোকে তুমি নিজের দেবত্ব শিবত্ব বিস্মরণ হয়েছ। তোমায় সাজে না দেব। না না বনবালা, ও কথা তুমি মুখে উচ্চারণ করো না। সতী, আমার সতী কোনো সামান্য নারী নয়, সে শিবের শিবানী ছিল। তার শরীরের আধা অঙ্গ অর্ধাঙ্গিনী সে আমার, আমার জীবন, আমার প্রাণ ছিল সে। দেহ থেকে জীবন চলে গেলে শিব কি আর শিব থাকে? সব হয়ে গিয়েছে সে, প্রাণহীন সব। আর তাই তো আমি আবার তাকে ফিরে পেতে চাই। আমি আবার শিব হতে চাই। যে স্বেচ্ছায় নিজের প্রাণ ত্যাগ করে তোমাকে ত্যাগ করে চলে গিয়েছে, তুমি তাকে কোথায় খুঁজবে মহেশ্বর? না না, সতী আমাকে ত্যাগ করে চলে যেতে পারে না। সে কখনো আমাকে ত্যাগ করে চলে যায়নি।
সতী আমাকে কথা দিয়েছে, যুগ যুগ ধরে, জন্ম জন্মান্তর ধরে সে আমার হয়ে থাকবে, আমার কাছে থাকবে। সে কোনোদিনও আমাকে ছেড়ে চলে যেতে পারে না। আমি জানি সতী আমার কথা রাখবে, কখনো সে আমাকে ছেড়ে চলে যাবে না। সে আমার কাছেই আছে, আমার সাথে, আমার হৃদয়ে, আমার সত্তায়, আমার শ্বাস প্রশ্বাসে। যে তোমার হৃদয়ে আছে তাকে বাইরে খুঁজছো কেন দেব? অন্তরে খোঁজো তাকে, অন্তরে ধ্যান করো তার, এক মনে। cholo, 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 palta.